প্রিয় বন্ধুরা, আবার চলে আসলাম ইউটিউব পেজে কাজের মাঝে। এখন আমার কাছে একটা খবর আসলো, পাশে এক বাড়িতে বড় একটা কোবরা সাপ ঢুকেছে। আমি সেটা রেস্কিউ করতে যাচ্ছি। চলুন দেখি কী সাপ, কত বড়। চলুন আগানো যাক। আপনাদের বললাম সেই সাপ রেস্কিউ ব্যাপার, আমি চলে আসলাম সেই সাপ রেস্কিউ করতে। দেখি সেই বাড়িতে চলে আসলাম, এখন কি সাপ সেটা রেস্কিউ করে দেখছি। ওইটুকুর মধ্যে আছে। হ্যাঁ, না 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 না, ও এইখানটাই আছে। এই গুটকাগুলো মাঝখানে এরকম সাইজ হবে। ও জানো রে, জীবন হয় এই খাতা। এটা ওইটা নিয়ে আসবে, কারণ মানে আসলে গুটকার তলে রে। এই যে বুঝুন না, এই যে I am a disco dancer. ভুগান বাবু বুঝুন না। হ্যাঁ, নিচে। হ্যাঁ, এবার দেখ বোঝা না, দেখো তো, দেখছি মালটাকে এখন বোঝা যায় কিসের বাচ্চা। সুজন সাবধান। হ্যাঁ, হেভি স্পিড রে, এখন তো বারান্দা এলো। সেই সাপ এই বেশ এই ছোড়া সাপ। এই সাপের কোনো বিষ নাই, না তো মাছকে জলে বেঁচে থাকতে ভালোবাসে। সাপটাকে রেস্কিউ করলাম। জলযন্ত্র প্রাণ, বৃষ্টি মানব সমাজ থেকে দূরে সরিয়ে তার জীবনকে সুরক্ষিত করা হলো। এটি ঘোড়া সাপ, এটা জলে বেশি থাকতে ভালোবাসে। বন জঙ্গল জলে বেশি থাকতে ভালোবাসে। ঘোড়া সাপ সাধারণত আর কোনো বিষ নেই, নন ভেনাম। মাছ পোকা খাবার খেয়ে বেশিরভাগ বর্ষাকালে খুব বেরোয়। তো সাধারণত এর কোনো ক্ষতি করে না মানুষকে। তো মানুষ তো ভয় পায় এইসব, নন ভেনাম। তো রেস্কিউ করলাম, এখন এটাকে তার গন্তব্যস্থল বলতে ফরেস্টে ছেড়ে দেওয়া হবে রেস্কিউ করে। থাকুন, দেখা হবে নেক্সট ব্লকে। আবার কোনো রেস্কিউ যদি খবর আসে আবার দেখাবো। চলুন, আজকের জন্য শেষ, পরে আবার দেখা হবে।